ঘন জঙ্গলের ভেতর দিয়ে প্রাণপণে দৌড়ে চলেছে মেঘলা। তার কোলে ছোট্ট নবজাতক মেয়ে। পায়ে কাঁটা বিঁধে রক্ত বেরোচ্ছে, তবুও সে থামছে না। পিছন থেকে গ্রামের লোকজনের চিৎকার ভেসে আসছে। না না, আমাকে পালাতেই হবে। ওরা যদি ধরে ফেলে আমাকেও মেরে ফেলবে, আর আমার মেয়েকেও ছাড়বে না। দৌড়াতে দৌড়াতে হঠাৎ মেঘলার পা দুর্বল হয়ে যায়। ঠিক তখনই সামনে দাঁড়ানো এক অচেনা যুবকের সাথে আপনি এই বাচ্চা নিয়ে এভাবে কোথায় পালাচ্ছেন? আর আপনার এ কি দশা? আপনি সরে যান, কেউ আমাকে। শান্ত হন। দেখুন, আপনার অবস্থা খুব খারাপ। আমি আপনাকে সাহায্য করতে চাই। কি হয়েছে বলবেন কি? কেউ আমাকে সাহায্য করতে পারবে না। এই সন্তান আমার পাপের ফসল নয়, হে আমার ভালোবাসার চিহ্ন। কিন্তু যার জন্য আজ আমি মা হয়েছি, সে আমাকে অস্বীকার করেছে। আর এখন গ্রামের সমাজ আমাকে আর আমার নিষ্পাপ শিশুকে পুড়িয়ে মারতে এসেছে, কারণ তাদের চোখে আমি এক কলঙ্কিত কুমারী মা। আপনার প্রেমিক যা করেছে তা অন্যায়, কিন্তু এই শিশুটির তো কোনো দোষ নেই। আপনি ভয় পাবেন না। আপনি জানেন আমি কে? আমি অবিবাহিত মা। এই টুকটুকে বাচ্চাটাকে আমি অনাথ হতে দেব না। আপনি যদি রাজি থাকেন তবে আমি আপনাকে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার ঘরে নিয়ে যেতে চাই। এই সন্তানকে আমি আমার নাম দেব। আপনি জানেন আপনি কি বলছেন? সমাজে আপনাকে এক ঘরে করে দেবে। একজন অন্য সন্তানের মাকে আপনি কেন গ্রহণ করবেন? আমার মা বলতেন, নারী হলো শক্তির রূপ। বিপদে যে নারী পাশে দাঁড়ায় না, সে মানুষ নয়। আমি আপনাকে সম্মান দেব, কোনো দয়া নয়। ঠিক তখনই গ্রামের মোড়ল ও উত্তেজিত লোকজন সেখানে পৌঁছে যায়। ওই তো পাওয়া গেছে, ধর ওকে। আমাদের গ্রামের পবিত্রতা নষ্ট করেছে এই মেয়ে। সাবধান মোড়ল মশাই, রেশমি এখনো আমার বাগদত্তা। ওকে ছোঁয়ার সাহস করবেন না। সাগর, তোর কি মাথা খারাপ হয়েছে? এই নষ্ট মেয়েটাকে তুই ঘরে তুলবি? আমাদের বাড়ির মেয়েরা তো তবে উচ্ছন্নে যাবে। আপনাদের নীতি আপনাদের কাছে রাখুন। আজ থেকে রেশমি আর এই শিশু আমার আশ্রয় থাকবে। কারোর ক্ষমতা থাকলে আটকে দেখান। সাগর রেশমিকে নিয়ে চলে যায়। গ্রামবাসী ও মোড়ল রাগে গজগজ করতে করতে ফিরে যায়। তুমি আমার জন্য যা করলে তা কেউ করতো না। আজ থেকে তোমাকে আর একা লড়াই করতে হবে না। যদি তুমি চাও, আমরা নতুন করে একটা জীবন শুরু করতে পারি। আমি তোমাকে বিয়ে করতে চাই। আর এই ছোট্ট পরীটা আজ থেকে শুধু তোমার মেয়ে নয়, আমার মেয়েও। দেখতে দেখতে 15টা বছর যেন চোখের পলকে পেরিয়ে